যুক্তরাষ্ট্রে তুষারপাতের কারণে যখন রাস্তায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, ঠিক তখন ভার্জিনিয়ার মহাসড়কে জরুরি অবতরণ করেছে এই বিমানটি। এতে দেখা দিয়েছে দীর্ঘ যানজট। ওয়াশিংটনের ডালাস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের অল্প সময় পরেই রাস্তায় অবতরণ করানো হয় ছোট বিমানটি, যদিও এর কারণ জানা যায়নি। বিমানের অবতরণের ঘটনায় হতাহতের খবর না পাওয়া গেলেও তীব্র তুষারপাত ও তুষার ঝড়ের কারণে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে মৃতের সংখ্যা। সড়কে তুষার জমে পিচ্ছিল হয়ে পড়ায় দুর্ঘটনার কবলে পড়ছে যানবাহন। তীব্র শীত ও তুষারপাতে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে টেনেসিতে। এর পরের অবস্থানে আছে অরেগন, ইলিনয়, পেনসিলভেনিয়া। আরও কয়েকটি অঙ্গরাজ্যে হতাহতের খবর পাওয়া গেছে। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে বহু ঘরবাড়ি। যুক্তরাষ্ট্রের আবহাওয়া দফতরের তথ্য বলছে, গেল এক সপ্তাহের বেশি সময় ধরে বিভিন্ন অঙ্গরাজ্যের উপর দিয়ে বয়ে যাচ্ছে তুষার ঝড়। অনেক জায়গায় কয়েক ফিট পর্যন্ত তুষারের স্তূপ জমেছে। এতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। তুষারপাত ও তুষার ঝড়ের কারণে উত্তর পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলোতে বিমান চলাচল ব্যাহত হচ্ছে। প্রতিদিনই বিলম্ব বা বাতিল হচ্ছে শত শত ফ্লাইট। বৈরী আবহাওয়ার কারণে আগামী কয়েকদিন বিমান চলাচল ব্যাহত হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।